আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইজন ভাই, ওনারা মূলত আমাদের কাছ থেকে প্রায় 5 দিন আগে একটি পিসি আমাদের কাছ থেকে বিল্ড আপের জন্য বাইনা দিয়ে গেছিল 500 টাকা। তো আজকে পিসিটি নিয়ে গেছে, কারণ কম্পিউটার প্রোডাক্টের প্রাইস এখন অনেকটাই বেড়ে গেছে। তো ওনারা আমাকে বলছিল যে ভাই আমরা এটি বাইনা দেওয়া যায়, আপনারা বিল্ড করে রাখেন, আমরা পরে টাকা দিয়ে নিয়ে যাব। এবং এখানে আরেকজন ভাই আছে, উনি অনেকটাই ভালো এবং ওনার মাধ্যমে মূলত উনি আজকে পিসিটি বিল্ড আপ করতেছে এবং উনিও কিছুদিন পরে আমাদের কাছ থেকে একটি পিসি বিল্ড আপ করবে। তো এখানে ওনাদের পিসিটি বিল্ড আপ হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ওনার পিসির প্রাইস কত এবং এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন বা এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আপনারা যারা কম প্রাইসে একটি পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন, A to Z আপনারা আজকে দেখতে পারবেন। পাশাপাশি আমাদের ল্যাব তৈরি হয়ে গেছে। এটি হচ্ছে আমাদের ল্যাবের মধ্যে আছে আমাদের সার্ভিসিং সেন্টার। তো আপনারা যারা ভাবতেছেন ল্যাপটপ, ডেস্কটপ এবং হার্ড ডিস্ক রিপেয়ারিংয়ের কোর্স করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখন কোর্স চালু হয়ে যাবে 1-2 দিনের ভিতরে। তো আমাদের অলরেডি 4-5 জন চলে আসছে। আপনারা যারা এখনও ভাবতেছেন আসতেছেন না, তো আপনারা চলে আসবেন। তো এখন আমাদের যে ভাই আজকে পিসিটি আমাদের কাছ থেকে বিল্ড আপ করছে, তো ওনাদের সাথে আমরা এখন কথা বলবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জি, আপনি কোথায় থেকে আসছেন আমাদের এখানে? আমি মূলত ফুলবাড়িয়া থেকে আসছি, ওখানে চাকরি করি, আপনাদের এলাকায় চাকরি করি। আর এমনিতে দেশের বাড়ি? দেশের বাড়ি আমার নেত্রকোনা। নেত্রকোনা। জি, আপনি আমাদের অ্যাড্রেস কিভাবে পাইছেন বা আমাদের পরিচয় কিভাবে পাইছেন? আচ্ছা, ইউটিউবে দেখে পাইছেন। তো আপনি যে পিসিটি আমাদের কাছ থেকে আজকে বিল্ড আপ করতেছেন, শুধু পিসি, এটি হচ্ছে 12,500 টাকার ভিতরে। তো এই 12,500 টাকার ভিতরে যে পিসিটি আপনি আমাদের কাছ থেকে বিল্ড আপ করতেছেন, এটি দিয়ে কি কাজ করবেন? এটা যে কাজ করব, আসলেই বড় কথা হচ্ছে যে কাজ শিখবো আর কি। ফ্রিল্যান্সের যে কাজটা আছে, যে এবং পার্সোনালি কাজগুলো শিখবো আর কি। ও আচ্ছা আচ্ছা। তো আপনি চাইলে তো ওই পিসিটি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে নিতে পারতেন বা অনলাইনে আরো অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, ওইখান তো নিতে পারতেন। তো আপনি আমাদের এখান থেকে কি কারণে নিছেন যদি একটু বলতেন? নিছি, সব জায়গায় তো আর সব কিছু মেনটেন হয় না। হয়তো বা অন্য জায়গায় যে পিসি নেব, কিন্তু তাদের মানে এই সার্ভিস পাবো না। হয়তো বা আপনার এখানে কাছাকাছি আছে বোধহয় সার্ভিস পাবো। হ্যাঁ, সব কিছু ভালো বিবেচনা করে নিছি আর কি। আচ্ছা, তো আপনার সাথে আরেকজন আসছে, উনি আপনার কি হয়? আমাদের কলিগ। জি জি, তো ওনার সাথে পরিচয় হই। জি আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনি আপনি আমাদের এখান থেকে যে পিসিটি বিল্ড আপ করতেছেন, এটি ওনার জন্য? জি জি জি, এবং আপনি কিভাবে আমাদের অ্যাড্রেস পাইছেন এবং আপনি ওনার সাথে কি কারণে আসছেন? আমি মূলত আপনাদের এই চ্যানেলটা বেশ কয়েকদিন অনেক দিন ধরে দেখি, তো ভিডিওগুলো ভালো লাগে। আর অনেক জায়গায় যাচাই বাছাই করে দেখি আপনাদের প্রাইসগুলো অনেক রিজনেবল, অনেক কম দামে ভালো জিনিস পাওয়া যায়, এই জন্য আপনাদের কাছে আসা। আর আমি চাকরি সূত্রে এখানে ব্রাহ্মণবাড়িয়া ফুলবাড়িয়াতে থাকি। তো এখানে দেশের বাড়ি আমার নাটোরে। জি জি, নাটোরে। তো ওখান থেকে আমাদের এখানে আপনাদের সার্ভিসটা ভালো পাবো ইনশাল্লাহ। আর অনেক যে অনলাইনে আমরা অনেকগুলো ভিডিও দেখছি, তার তুলনায় আপনাদের দামটা অনেক কম আর মানটা অনেক ভালো, এই জন্য আপনাদের এখান থেকে পিসিটা বানানো। তো আপনি তো আমাকে বলছিলেন যে আপনি একটি 6 জেনারেশনের i3 দিয়ে বা একটি পিসি বিল্ড আপ করবেন আপনার নিজের জন্য। জি, তো আপনার বন্ধুর জন্য তো আজকে পিসিটি বিল্ড আপ করবেন। তো আপনার মতামত কি বা আপনার কি প্ল্যান আছে? আমার প্ল্যান বলতে আমিও একটা পিসি বানাতে যাচ্ছি। আর বা আমার ধরতে গেলে বড় ভাই, আমরা একসাথে থাকি, রুমমেট। তো ইনি পিসি দিয়ে মূলত আপনার অনলাইনে কাজটা আপনার বিগিনার শুরু করবে আর কি। আর এগুলা কাজটা শিখবে হালকা পাতলা, আপনার পার্সোনাল কাজে ইউজ করবে, এই জন্য এই পিসিটা বানানো। আর আমি একটা পিসি বানাতে যাচ্ছি, ওটা দিয়ে আমিও ওই রকম কাজটা করব আর আপনার গেমস খেলবো, এই আর কি, এর জন্য। তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা এখন ওনার যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট দেখাবো। এখন ওনার পিসিটি এখন টোটাল কমপ্লিট হয়ে গেছে, ওনাকে দিয়ে দিব। তো আমি এখন আপনাদেরকে বলে দিব ওনার পিসিতে কী কী প্রোডাক্ট ছিল এগুলা। তো এটি হচ্ছে ওনার ইনভয়েস, আমি আপনাদের দেখাচ্ছি। ওনার নাম হচ্ছে আলী নূর, আর এটি হচ্ছে ওনার মোবাইল নাম্বার। আর উনি যে কোম্পানিতে জব করে, এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ফুলবাড়িয়াতে।
আর এখানে ওনার ইনভয়েস আপনারা দেখতে পাচ্ছেন 11,950 টাকা। তো 11,950 টাকার ভিতরে কি কি প্রোডাক্ট আছে আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিব। তো এটি হচ্ছে ওনার পিসি। তো উনি আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে গেছিল, যার ফলে আমি এখানে টাইপ করে রাখছিলাম যে 500 টাকা অ্যাডভান্স। আর পরবর্তীতে উনি এখন আমাকে বলছে যে উনি একটি হাই পাওয়ারের মনিটরও নিবে, তো মনিটরের প্রাইসটি এর সাথে আলাদাভাবে অ্যাড হবে। তো আমি এখন ওনার যে প্রোডাক্ট আছে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো উনি আমাদের কাছ থেকে অনেকগুলো কেচিংয়ের মাঝখানে উনি এই কেচিংটি চয়েস করছে। এই কেচিংটি মোটামুটি অনেকটাই সুন্দর। উপরের দিকে নীল কালারের আপনারা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন আছে এবং উপরের দিকে ইউএসবি এবং অ্যাপটেকের কেচিং খুবই ভালো মানের। তবে ওনার পিসিতে কোনো ধরনের ডিভিডি রাইটার সামনের দিক দিয়ে নেই। তারপরে আমি কেচিংটি একটু কাছ থেকে দেখাচ্ছি। এর মধ্যে 2টি হার্ড ডিস্ক এবং 2টি এসএসডি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এই কেচিংটি আমরা ওনাকে 1250 টাকা আমরা ধরে দিছি। তারপর হচ্ছে আমরা ওনাকে যে প্রোডাক্ট দিছি, এখানে আমি আবারও বলে দিচ্ছি, এখানে ওনাকে আমরা একটি 4GB র্যাম দিয়ে দিছি। র্যামের প্রাইস হচ্ছে 1050 টাকা ধরে দিছি পিসি প্যাকেজ অফারে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুলার মাস্টারের কুলিং ফ্যান দিয়ে দিছি যাতে লং টাইম ব্যবহার করতে পারে। এর প্রাইস হচ্ছে 450 টাকা। আর এখানে আমরা 650 ওয়াটের একটি ডায়মন্ড ফিল্ডের একটি পাওয়ার সাপ্লাই দিয়ে দিছি, অথবা আমাদের কাছে হাই পাওয়ারও আছে। তো এর প্রাইস হচ্ছে আমরা ওনাকে ধরে দিছি 950 টাকা। এটি হচ্ছে বড় ফ্যানের, এর মধ্যে 4টি SATA পোর্ট আছে, যার ফলে আপনারা 3টি হার্ড ডিস্ক, একটি এসএসডি ব্যবহার করতে পারবেন, এক্সট্রা পাওয়ারের প্রয়োজন নেই। এবং এর মধ্যে যে গ্রাফিক্স কার্ড আছে, গ্রাফিক্স কার্ডের পাওয়ার পুটও আছে 12 ভোল্টের, এবং এই মাদারবোর্ডে গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। আর এই পাওয়ার সাপ্লাইটি হচ্ছে 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে যে র্যাম আছে এটি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে আমরা একটি রামাস্টার এসএসডি দিয়ে দিছি 1650 টাকা। এটিও আমরা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব। আর ওনাকে আমরা যে মাদারবোর্ডটি দিছি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3700 টাকা ধরে দেওয়া হয়েছে। এটি হচ্ছে আসুসের H81M-C মডেলটি। এটি খুবই ভালো মানের একটি মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আমি এর পিছনের যে অংশটি আছে এটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পিছনের দিক দিয়ে DVI মাইনাস পোর্ট আছে এবং একসাথে USB 2.0 পোর্ট আছে 4টি, 3.0 পোর্ট আছে 2টি। আর যাদের USB পোর্ট অনেকগুলো প্রয়োজন হয় তাদের জন্য আমি মনে করি এই মাদারবোর্ডটি অনেকটাই ভালো মানের। তো এই হচ্ছে ওনার যে বাজেট ছিল, এটি ডিভিডি রাইটার এবং হার্ড ডিস্ক বাদে শুধু এসএসডি দিয়ে 4GB র্যাম। আর এখানে কোরাই 3 4th জেনারেশনের 3.50 GHz প্রসেসর দেওয়া হয়েছে। এটি হচ্ছে আমরা পিসি প্যাকেজে 2900 টাকা ধরে দিয়েছি। আর আপনারা যারা 3.2 বা 3.40 নিতে যাচ্ছেন প্রসেসর, এগুলোর প্রাইস আমরা ধরে দিব হচ্ছে 2500 টাকা কোরাই 3 4th জেনারেশনের। তো কম্পিউটার প্রোডাক্টের প্রাইসগুলো আস্তে আস্তে একটু বাড়তে পারে। তো আপনারা যারা ভাবতেছেন এই পিসি প্যাকেজের অফারটি আপনারা বিভিন্ন জেলায় নিতে চান, আপনারা খুব দ্রুত নিতে পারেন। এই পিসিটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ থেকে শুরু করে ইউটিউবের কাজ থেকে শুরু করে নর্মালি সব ধরনের কাজ করতে পারবেন, মানে অল্প বাজেটে 12,200 টাকার ভিতরে আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। আপনারা যারা বিভিন্ন ধরনের কাজ করবেন এটি নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের এই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে বা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা এখানে প্রত্যেকটা পার্টসই চেঞ্জ করে দিব। আর আপনারা যারা ভাবতেছেন সাথে মনিটর নেবেন, আপনারা মনিটরও নিতে পারেন। মনিটরের প্রাইস পড়বে হচ্ছে 4600 টাকা। এটি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটি হচ্ছে হাই পাওয়ারের আমরা দিয়ে দিব, আমাদের কাছে হাই পাওয়ারের ভালো মানের মনিটর আছে। তারপর হচ্ছে আপনারা যারা ভাবতেছেন এর সাথে কিবোর্ড মাউস নেবেন, তাহলে আরও প্রায় 1000 টাকার মতো অ্যাড হতে পারে। তো এই ছিল আমাদের যে আজকে টোটাল যে পিসি প্যাকেজের প্রাইস ছিল এইগুলা। তো আমাদের একটি ফেসবুক পেজ আছে আশিক কম্পিউটার ভিডিও, আপনারা ফেসবুক থেকে সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন। তাছাড়া আমাদের একটি ওয়েবসাইট আছে www.ashikcomputer.com। আমাদের ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো প্রোডাক্টের আপডেট প্রাইস জানতে পারবেন, অথবা বিভিন্ন জেলায় পিসিগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই আজকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা 12,000 টাকার ভিতরে একটি ভালো মানের কোরাই 3 পিসি নিতে চাচ্ছে এসএসডি সহ,
তারা এই সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি লাইভ রিভিউতে। ধন্যবাদ সবাইকে।